চলো চলো, আমাদিকে থামলে হবে না, আরো স্পিডে দৌড়তে হবে। নিশ্চয় আবার কোনো পোত পাকামো করেছিস। হ্যাঁ, এই দেখো বস, আরো একটা মেয়েকে বিয়ের পিড়িত থেকে তুলে নিয়ে এসছি। ছি ছি ছি, কি কেলেঙ্কারি করেছিস রে। আমারে হ্যাঁ এসা হি হোতা হ্যায়। দেখো বস, এরা প্রতি বছর শিবরাত্রির দিন তোমার মাথায় জল ঢালে তোমার মতন বর পাওয়ার জন্য। তা তুমি গাঁজা খাও আর আমিও গাঁজা খাই, কিন্তু কেউ আমাকে বিয়ে করছে না। তাই আমি ঠিক করেছি বিয়ের পিড়িত থেকে মেয়ে তুলে বিয়ে করব। তুমি শরম হ্যায় কুছ নেই? আরে খ্যাপা, আমি ভগবান আর তুই মানুষ। তুই গাঁজা খেলে লিভার ক্যান্সার হয়ে মারা যাবি, তখন তোর বউ আর ছেলে রাস্তাঘাটে কেঁদে বেড়াবে, বুঝলি? ইয়ে বড়ি আচ্ছি বাত কহি আপ। হ্যাঁ, আমি ভগবান না, তবে তোমার আর আমার নামের অনেক মিল আছে। তুমি হচ্ছ মহাদেব আর আমি হচ্ছি শুধু দেব। তোর নামের গুষ্টি বিচিরে। এই রে, মেয়ের বাড়ির লোকেরা তাড়া করতে করতে চলে এসছে, এখন আমি পালাই, পরে আবার দেখা হবে। হ্যাঁ কিউ নেহি অত ছাড়া, তোর মতো ভক্ত যেন কোনো দেবতা না হয়। হাই বেবি, দেখো আমি তোমার শিব, আমার মাথায় ঝুটি বাঁধা আছে আর এই এলাকার নম্বর ওয়ান গ্যাজাখোর মাল হচ্ছি আমি। কি আমাকে বিয়ে করবে? তো পাতা নেই। ও নো, না তোমাকে বিয়ে করব না। মগর কিউ? থামো বেবি, থামো। তুমি শিবরাত্রিতে শিবের মাথায় জল ঢালো শিবের মতো গাঁজাখোর বর পাওয়ার জন্য, তা আমিও তো গাঁজাখোর, তা আমাকে কেন বিয়ে করতে পারবে না বলো? মে নাই বাতাউঙ্গা। বিখর হি যাউঙ্গা লে তু চুনগ তুঝে মিল যাউ মে ঝুম ঝুম।